আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহেল বলছি কারহামে থেকে। আল্লাহ পাকের মেহরবানিতে অনেক ভালো আছি। আশা করি আমার যারা ভাই বন্ধুরা আছেন তারাও অনেক ভালো আছেন। আজকে মানে টয়োটা সিডান কারের মধ্যে সর্বোচ্চ গ্রেডের যে প্রিমিও 10-এর মডেল দেখাচ্ছি আমি। এবং এই প্রিমিও কিন্তু এখন শর্ট, মানে আমাদের বাংলাদেশের মাটিতে একদম শর্ট। কারণ হচ্ছে যারা ইউজ করতেছেন তারা ছাড়ছেন না, আর যারা আলহামদুলিল্লাহ চাচ্ছেন যে মডেল চেঞ্জ করবেন শুধু তারা ছেড়ে দিচ্ছেন। প্রিমিও ছেড়ে হয়তো ক্রস নিচ্ছেন বা আপনার আপডেট মডেলের গাড়ি নিচ্ছেন। কারণ প্রিমিওতে এখন অলরেডি টয়োটা অফ করে দিচ্ছে, আপনার মানে ম্যানুফ্যাকচার অফ করে দিচ্ছে, যার কারণে প্রিমিও কিন্তু এখন বিভিন্ন শোরুমেই এবং একটু শর্ট হয়ে গেছে। খুব সুন্দর একটা ইউনিট নিয়ে আসছি, 2010-এর মডেল, 2011-তে রেশন করা বেজ ইন্টেরিয়রের গাড়ি, সিএনজি করা গাড়ি। এবং এটা একটা স্মুথ কার, মানে স্টার্ট দিলে কোনো ইঞ্জিনের সাউন্ড নাই, সিবি জনের সাউন্ড নাই, সাসপেনশনের সাউন্ড নাই, 4টা চাকাই ওয়েল কন্ডিশন আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একদম আপনি যখন স্টার্ট দিয়ে পাশে দাঁড়াবেন, বোনাট খুলে দাঁড়াবেন, গাড়িটা যে স্টার্ট আছে বুঝতে পারবেন না। আসলে এই কথাগুলো তখনই বুঝবেন যখন আপনারা সশরীরে শোরুমে এসে গাড়ি দেখবেন, ড্রাইভ করবেন, চালাবেন, তখন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আমার পুরো গাড়ির রিভিউ আপনাদেরকে দেখা দিব ইনশাআল্লাহ, কোথায় বোনাটের কোথায় কী অবস্থা আছে না আছে, ব্যাগটার কী অবস্থা আছে। এই জন্য সমস্ত আমার ভিউয়ার্সকে রিকোয়েস্ট করছি আপনারা একটু ধৈর্য সহকারে পুরো রিভিউ দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং যাদের অন্য কোনো গাড়ির প্রয়োজন তারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা দেখা দেবো ইনশাআল্লাহ। আমার ঠিকানা বলে নিচ্ছি, ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে যাবার যে লিঙ্ক রোড তার ঠিক মিডল পয়েন্ট হচ্ছে আমাদের শোরুম। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। শুক্রবার হচ্ছে জুমার পরে খোলা হয়, আর হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমাদের ফোন নম্বর হচ্ছে 01714646424 এবং 01785557074। দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে। কোনো কারণে যদি ফোনে না পেয়ে থাকেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমরা কল ব্যাক করবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন আমাদের। Welcome to BD Car Heaven. Our new collection has arrived. সামনে যে গ্রিল দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়ির সাথের গ্রিল, এবং দুটা হেডলাইট হচ্ছে গাড়ির সাথের হেডলাইট। একটু দেখেন যে এখানে কিন্তু একটু স্ক্র্যাচ পড়ে গেছে, কিন্তু যেহেতু গাড়ির লাইট এখন পাওয়ার এখনও ঠিক মতোই আছে, পাওয়ারের আলোতে কোনো ধরনের হেরফের হয়নি দেখে আমরা চেঞ্জ করে নেই, চেঞ্জ করে দেওয়ার কারণে। এবং সামনের যে নেম প্লেটটা আছে দেখেন খুব সুন্দর অক্ষত অবস্থা আছে, মানে এতে বোঝা যাচ্ছে যে সামনে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই। এরপরও আমি বোনাট খুলে আপনাদেরকে দেখা দিব। এবং একটু এদিকে আসো, রিমগুলো কিন্তু অনেক সুন্দর, আপনি রিমগুলো অনেক সুন্দর, একদম ডিফারেন্ট টাইপের রিম। এবং দেখেন রিমের মধ্যে টয়োটা লগো লাগানো আছে। এবং চাকাগুলো কিন্তু আশা করি ইনশাআল্লাহ 40 থেকে 45 হাজার কিলো চলবে ইনশাআল্লাহ মিনিমাম। তারপর হচ্ছে সম্পূর্ণ রিজিক আল্লাহর হাতে। গাড়িটার লুকিং গ্লাস, টেল লাইট গাড়ির সাথে, এবং সাইড যে গ্লাস দেখতে পাচ্ছেন গাড়ির সাইডের গ্লাসগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটা নাই। সামনের আপনার গ্লাসটাও একদম ভালো আছে। এবং রেনশিটটা গাড়ির সাথে আপনার ফেটে গেছে, কিন্তু এটা একটা মাইনর বিষয় বিধায় আমরা চেঞ্জ করে নেই। এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনি দেখেন কোনো ঢেউ নাই, হ্যাঁ, এবং কোনো বাড়ি নাই, কোনো ধরনের ধাক্কা নাই, কোনো ধরনের ডেন্টের কাজ হয় নাই। এবং যে ভিউটা আছে ক্রস ভিউটা সেটা কিন্তু একদম অরিজিনাল ফিটিংস। ভিতরে এদিকে আসো, দেখেন ভিতরটা দেখেন খুবই সুন্দর। এবং বেজ ইন্টেরিয়র গাড়ি, এবং উডেন অপটিক্যাল মিটার এবং ক্রস কন্ট্রোলার। মানে প্রিমিয়াম ব্যাপার আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ একটা লাক্সারিয়াস কার, টয়োটার মধ্যে খুবই লাক্সারিয়াস কার। এবং বেজ ইন্টেরিয়র গাড়িগুলোকে গাড়ির খুব বড় মনে হয়। এবং হচ্ছে যেহেতু অরিজিনাল লেদার, আপনারা চাইলে আপনাদের মতো করে সিট কাভার ফিটিংস করে আপনারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটার হচ্ছে এসিও কিন্তু আইসকুল এসি। এবং এটা দেখা দাও, সিলিং দেখা দাও, সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু চমৎকার ফ্রেশ ব্যক্তিগত ব্যবহার হয়েছে, এবং ব্যক্তিগত ব্যবহারের জন্য পারফেক্ট গাড়ি। আপনার এই গাড়িগুলো হচ্ছে মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, যে কোনো পারপাসে আপনাদের ব্যবহার করা সম্ভব হবে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা বিট কিন্তু একদম পারফেক্টলি আছে। পিছের প্লেটটা দেখেন খুবই সুন্দর অক্ষত অবস্থা আছে, এবং যে নিকেল বিটটা এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা অবস্থা আছে। এবং পিছের গ্লাস অরিজিনাল ইলেকট্রিক গ্লাস, এবং খুব পাওয়ারফুল মানে আপনার হিটার আর কি। এবং খুব সুন্দর একটা ওয়েপার যেটা এখনও অ্যাক্টিভ।
এবং এক কথা হচ্ছে গাড়ি আসলে লুক প্রিমিয়াম লুকটা হচ্ছে এমনটা লুক যে আপনি যত দেখেন না কেন তার প্রতি কোনো বোরিং আসে না। হ্যাঁ, এবং আমরা সবাই জানি যে রিমোটে কিন্তু এটার ব্যাকডোরটা খুলে যায়। হ্যাঁ, আমরা ব্যাগটা দেখা দিই, দেখেন এই ফার্স্ট অফ দেখা, এই যে অরিজিনাল লক। যদি বাড়ি খাইতো তাহলে কিন্তু এটা ডেন্ট করা হইতো, চেঞ্জ করা হইতো, কিন্তু অরিজিনাল ফিটিংস, অরিজিনাল জাপানি লকস এবং দুই পাশের বিট একদম অরিজিনাল। যে ডানে বামে যে কোনো বাড়ি খাইছে, অ্যাক্সিডেন্ট করছে এরকম কিছু না, আল্লাহর রহমতে। নিচে দেখেন জাপানি আইকা, জাপানি ফিটিংস দুই পাশেই। হ্যাঁ, খুবই সুন্দর, একদম অরিজিনাল বডি অবস্থায় আছে। হ্যাঁ, এবং এই নিচে দেখা দাও, চেঞ্জিং করা, হ্যাঁ নিচে দেখা দাও, দেখেন। এবং এই যে লাইটটা কিন্তু এখন অ্যাক্টিভ, এই ছোটো লাইটটা, হ্যাঁ ব্যাক লাইট, ব্যাক হোম লাইট, এটা কিন্তু এখনও খুব সুন্দর এবং অ্যাক্টিভ করাই আছে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা গাড়ি সিদ্ধান্ত নেওয়ার আগে যারা এই সিমিলার গাড়ি খুঁজছেন অথবা এই বাজারের গাড়ি খুঁজছেন তাদেরকে শোরুমে এসে গাড়ি দেখার রিকোয়েস্ট থাকছে। এই ডান পাশটাও দেখেন একদম পিছিয়ে থেকে শুরু করে সামনে পর্যন্ত কোথাও একটা ঢেউ নাই, ডেন্টের কাজ নাই, একদম নিখুঁত টানা অবস্থায় আছে। এগুলো দেখতে আপনি বুঝতে পারবেন যে এইটাখানেও ডানে বামে কোনো ধরনের আপনার হিটিং ইস্যু নাই। এবং এটা বাম পাশে দুটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস, প্রাইভেসি গ্লাস। পিছিয়ে যারা বসবে তাদেরকে বাইরে থেকে খুব একটা বেশি দেখা যায় না। এবং এই দুটাও কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। ছাদ দেখা দাও, ছাদটাও কোনো দেখেন কোথাও একটা ট্যাব নাই। অনেক সময় হয় যে আপনার ছাদ থেকে কিছু পড়ে যায়, এমনও কিছু নাই। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ইঞ্জিন এবং তারপর দেখাবো সব পেপারস। একদম ক্লোজ আসো, দেখেন ভিউয়ার্স, যে সামনে যে মার্সেল আছে একদম কালার কিন্তু জাপান থেকে যে কালারটা আসছিলো সেই কালারটা এখনও পর্যন্ত আছে এবং ফুলতে লাগাতে যেটুক রং উঠে যায় সেটুকুই আছে। হ্যাঁ, এবং সামনে এটা ফোম দেখেন, এই ফোমটাও কিন্তু এইভাবে না, আমাকে তো ফোমটাও কিন্তু দেখেন এখন পর্যন্ত মানে এখন পর্যন্ত আছে। অনেক সময় হয় যে এটা বাম্পার খুললে এটা থাকে না, কিন্তু এটা কিন্তু এখন পর্যন্ত আছে। এবং পাশাপাশি সামনের যে আপনার বডিটা, চেসিসটা যেটা আমরা বলি বা লোহার বডিটা, সেটা কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। সো এক কথা হচ্ছে যে গাড়ি খুবই নিখুঁত এবং খুবই প্রোটেক্ট অবস্থায় আছে এবং একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখেন এই যে জাপানি ফিটিং দুই পাশেই। হ্যাঁ, খুব সুন্দর একটা ইঞ্জিন। ইঞ্জিনের কথা নাই বললাম, কারণ হচ্ছে এটা আপনারা এসে গাড়ি চালিয়ে বুঝতে পারবেন। ইঞ্জিন অবশ্যই ওয়েল কন্ডিশনে আছে, সিএনজি করা। আবার বলছি যে খুব ওয়েল কন্ডিশনে আছে। সো এইটুকু বোঝার জন্য আপনাদেরকে শোরুমে এসে দেখে তারপরও সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে আমার শোরুমের আশা দেওয়া রইলো, চায় দেওয়া রইলো। আল্লাহ যদি তৌফিক দেয় দুপুরের সাথে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনারা ডিসিশন নেবেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের বুঝতে সুবিধা হবে গাড়িটা কী কন্ডিশনে আছে আর কি। হ্যাঁ, সো আমি এবারে দেখাবো পেপারস এবং তারপর হচ্ছে আমি দাম কথা বলবো ইনশাআল্লাহ। ইন্টুতে আগে দেখাইছি। তারপর হচ্ছে যে আমি এটা তো বলে রাখি, আমি কিন্তু মাইলেজটা কথা বলি না। হ্যাঁ, কারণ হচ্ছে মাইলেজ আমার কাছে মানে মেজর মনে হয় না, কারণ অনেকে মাইলেজ টেম্পারিং করে। আমাদের দেখার বিষয় হচ্ছে যে প্রথমত গাড়ির বডি কেমন আছে, তারপর হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট কার্ড এবং রেশন ইয়ার 2011 এবং 12 জুলাই 2023 সালে হচ্ছে ট্যাক্স টোকেন ফেল হবে এবং এটার মডেল হচ্ছে 2010 এবং 21/6/2024 সাল, মানে আগামী বছরে আপনার ফিটনেস ফেল হবে। তার মানে এখন আপনার শুধুমাত্র গাড়িটা গ্যাস তেল রিফিল করা ছাড়া কোনো ধরনের কাজ নেই ইনশাআল্লাহ। আপনি নিয়ে গাড়ি কাজ করাবেন, এমন অবস্থায় গাড়ি আমরা আসলে রাখি না। কারণ হচ্ছে আমরা তো গাড়িটা হচ্ছে কী বলে এটাকে কমপ্লিট করে শোরুমে উঠাই। আবার আপনারা যদি গাড়ি নিয়ে কাজ করান তাহলে তো সেটা হচ্ছে আপনাদের জন্য একটা পেন। আর একটা কথা আমি সব বিশ্বাস করি, আমি সোহেল বিডি কারখানা থেকে আমরা হয়তো সেকেন্ড হ্যান্ড গাড়ি সেল করি, কিন্তু আপনারা কিন্তু গাড়ি কিনছেন নতুন গাড়ি। সো আপনাদেরকে অবভিয়াসলি খুব ভালো মানের একটা গাড়ি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা সেকেন্ড হ্যান্ড নতুন সব কিছু হচ্ছে একদম আল্লাহর হাতে, কখন কী হয়ে যায় বলা যায় না। তারপরও
যতটুকু আমাদের ক্ষমতার মধ্যে থাকে আমরা বুঝি একদম প্রপারলি গাড়িগুলো কমপ্লিট করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এই গাড়ির দাম হচ্ছে 20,80,000 টাকা। এই গাড়ির দাম হচ্ছে 20,80,000 টাকা। অবশ্যই দাম কমবে ইনশাআল্লাহ, অবশ্যই দাম কমবে, কিন্তু সেটা ফোনে না। অনেকে আপনারা ফোনে এখন পর্যন্ত রিকোয়েস্ট করেন যে ভাইয়া দাম একটু আমাদেরকে ফাইনালি বলেন। আসলে ফাইনালি বলে কখনোই কেউ গাড়ি কিনতে পেরেছেন কি না আমার আইডিয়া নেই, আমি কখনো সেল করতে পারি নাই। আমি ফোনের মধ্যে দাম বলে আমি কখনো দাম গাড়ি বেচতে পারি নাই। সো আমার কাছে মনে হয় না যে আপনারা ফাইনাল দাম শুনে গাড়ি কিনতে পেরেছেন। হ্যাঁ, আমার এক ভাই রাজশাহী টিচার, উনি আমাকে ফোনে ফাইনাল দাম জিজ্ঞেস করছে। উনি রাত্রে রওনা দিবে, খুব ইমার্জেন্সি, একদম ইমার্জেন্সি। উনি স্কুল থেকে ছুটি নিয়েছেন, উনি স্কুল টিচার। রাত্রে 10টার সময় বাসে উঠবে, সকালে আমাদের এখানে আসবেন। আমি যখন ফাইনাল দাম বললাম উনি আর আসলেন না, পরে আসার কথা সেটাও আসলেন না। তো আসল ব্যাপারটা হচ্ছে কি, সামনাসামনি বসলে অনেক কিছু বোঝা যায়, অনেক দাম মানে আমরা যখন দেখবো যে না আপনার হচ্ছে না বা আমাদের প্রফিট কম হচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এক জায়গায় বসলে এটা কোনো দিন আটকে থাকে না। পছন্দটা হচ্ছে বড় বিষয়। আপনি গাড়ি দেখলেন না, আপনি গাড়ি বুঝলেন না, আপনি ফোনের মধ্যে দাম শুনে ডিসিশন নিয়ে ফেললেন, তাহলে তো আর আপনাদের এখানে আসার দরকার নেই। আপনারা এখন থেকে ব্যাংকে টাকা পাঠিয়ে দেবেন, আমরা এখান থেকে গাড়ি পাঠিয়ে দেবো, ওটা এরকম না। এই জন্য আসলে এই বিষয়টা আমি মনে করি যে ফোনের মধ্যে দামাদামি করাটা একটা মানে আসলে এটা কী বলে এটাকে, এটা বদারেশন বোথ সাইড। কারণ হচ্ছে আমরা একটা লজ্জায় পড়ে যাই এবং আলটিমেটলি কাস্টমারও আসলে কোনো ডিসিশন নিতে পারে না। সো আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা যারা গাড়ি কিনবেন তারা অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখেন, পছন্দ হলে দাম নিয়ে আটকাবে না ইনশাআল্লাহ। যদি দাম নিয়ে আটকাতো তাহলে তো আমাদের গাড়ি বিক্রি করা সম্ভব হতো না, তাই না? সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গাড়ি নিয়ে। আজকে এখানে বিদায় করছি আমি সোহেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।